Hello dear students of class 2, Assalamu alaikum. I am Shanta Borua, assistant English teacher of Bright School and College. Hope your study is going on well. I hope you all are well. I am fine too. Welcome to all. Dear students, our today's lesson is Unit 15 and topic Rima and the Seed. Learning outcome. Story Golpo Rima and the Seed. Amra aaj je golpoti porbo, golpotir naam hocche Rima ebong Bij. Dekho ekhane chobite ekjon lok choto ekti meyeke kichu ekta dicche. Cholo tahole amra dekhi ki dicche. Kemon? Okay. On Saturday Rima's father gives her a seed. Shonibar Rimar baba take ekti bij dey. Okay, next. On Sunday, Rima puts the seed in a tub. Robibare Rima bijti ekti tobe rakhe. Tana? Tahole cholo next. Chobir sathe tumra golpota mil korbe. Come on. On Monday, Rima waters the seed. Shombare Rima bije pani dey. Shombare Rima dekho bijtite ki korche? Pani dey na? Pani diche. Okay, next. Okay, on Tuesday, Rima puts the top in the sun. Mongolbare Rima topti shujer alote rakhe. E dekho shujer alote rekheche tai na? Okay, next. On Wednesday, Rima waters the seed again. Budbare Rima punoray bistite pani dey. Okay, next. On Thursday, Rima waits. Brihospotibare Rima apekkha kore. Waiter to apekkha kora. Dekho ekhane mukhe hat diye she apekkha korche. Next. Okay. On Friday, Rima sees something. Shukrobare Rima kichu dekhe. There is a small plant. Ekti choto ki gach. Shukrobare Rima kichu dekhe. Ki dekhe? একটি ছোট গাছ দেখে তাই না ওকে নেক্সট তোমরা নিশ্চয় শনিবার থেকে শুক্রবার পর্যন্ত গল্পটা বুঝতে পেরেছো কোন দিন কি করেছে তাই না ওকে নেক্সট ওকে আ প্র্যাকটিক্যাল ক্লাস অন দা গ্রোয়িং অফ আ স্মল প্লান্ট ফ্রম দা সিড দেখো बीज थेके एकटी छोटो गाच जन्मानोर एकटी व्यवहारिक क्लास बीज थेके किभाबे एकटी छोटो गाच जन्मे तार एकटी व्यवहारिक क्लास आमरा आमादेर ब्राइट स्कूल एंड कलेजे करेछि तोमरा देखो एखाने आमी किछु छबि संयुक्त करेछि देखो एखाने प्रथमे कि करछि ओदेर शिक्षार्थीदेर बीजटी सम्पर्के जानाच्छि हाँ तारपर देखो एखाने ओरा कि करछे बीजटी टबे राखछे एखाने राखछे बीजटी तै ना এপর এরপরে দেখো বীজ থেকে কি উঠেছে একটি ছোট গাছ উঠেছে তাই না ওকে এক সপ্তাহ পরে গাছটা উঠেছে এরপর দেখো গাছটা কত বড় হয়েছে তাই না হ্যাঁ দেখতে অনেক সুন্দর হয়েছে ঠিক আছে ওকে নেক্সট ওয়ার্ড মিনিং শব্দের অর্থ স্টোরি গল্প সিড বীজ বা বীজি প্লান্ট চারা গাছ Give, dawa, put, rakha, water, pani, wait, apekkha kora, something, kono kichu, order, adesh kora, again, punoray, sun, shurjo, tub, tub. Okay, next. Make sentence. Bakko gothon. Thik ache? Okay, dekho, plant. There is a small plant. Water. Rima waters the seed. Give. Rima's father gives her a seed. Amra egulo shobgulo line golpe porechi. Come on. Okay. Put. Rima puts the seed in a tub. See. On Friday, Rima sees
সামথিং। তোমরা খুব ভালো করে এই মেক সেন্টেন্স অর্থাৎ বাক্য তৈরিগুলো মুখস্থ করে নেবে। কেমন? নেক্সট, আনসার দ্য কোশ্চেনস, প্রশ্ন উত্তর। আমি এখানে দুটো প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া আছে। নাম্বার ওয়ান, হু গিভস আ সিড টু রিমা, কে রিমা কে রিমাকে একটি বীজ দেয়। রিমাস ফাদার গিভস আ সিড টু হার, রিমার বাবা তাকে একটি বীজ দেয়। কেমন? ওকে। নাম্বার টু, হোয়েন ডাজ রিমা সিজ আ স্মল প্লান্ট, কখন রিমা একটি ছোট গাছ দেখে। রিমা সিজ আ স্মল প্লান্ট অন ফ্রাইডে, শুক্রবারে রিমা একটি ছোট গাছ দেখে। তাহলে শুক্রবারে তো দেখেছিল, আমরা গল্পে পড়েছি। ওকে, নেক্সট, ট্রান্সলেট ইনটু বেঙ্গলি। ওকে, নাম্বার ওয়ান, রিমাস ফাদার গিভস হার আ সিট, রিমার বাবা তাকে একটি বীজ দেয়। নেক্সট, রিমা পুটস দ্য সিট ইন আ টব, রিমা বীজটি টবে রাখে। ওকে, রিমা পুটস দ্য টব ইন দ্য সান, রিমা টবটি রোদে রাখে। রিমা ওয়াটার্স দ্য সিট, রিমা বীজে পানি দেয়। ওকে, খুব ভালো করে মুখস্থ করবে। ইভ্যালুয়েশন, ইভ্যালুয়েশন হচ্ছে মূল্যায়ন, মাল্টিপল চয়েস। আমরা মাল্টিপল চয়েসের মাধ্যমে আমরা তোমাদের আজকে আমি মূল্যায়ন করব, অর্থাৎ যাচাই করব কিভাবে, চলো দেখি। আমরা মাল্টিপল চয়েস হচ্ছে এখানে তিনটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তরটি তোমরা বাছাই করে লিখবে। কেমন? ওকে, ফার্স্ট, রিমোস ফাদার গিভস ডেশ আ সিট, তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছো, আমরা গল্পে পড়েছি, হার হিম দ্যাম, কি হবে? হার। রিমাস ফাদার গিভস হার আ সিট। ওকে, নেক্সট, অন হুইচ ডে ডাজ রিমা ওয়েট, কোন দিন রিমা অপেক্ষা করে। এটাও নিশ্চয় মনে আছে তোমাদের, দেখি তো একটু ভাবো তো। তোমরা নিশ্চয় মনে মনে আনসারটি ঠিক করে নিয়েছো, দেখো তাহলে আমার সাথে মিল করো। থার্সডে, বৃহস্পতিবারে, তাই না? বৃহস্পতিবারই রিমা অপেক্ষা করে। নেক্সট, অন ফ্রাইডে রিমা সিজ আ ডেস প্লান্ট, শুক্রবারে রিমা কি দেখে, গাছ দেখে। তো গাছটি কি বড় না ছোট ছিল? হ্যাঁ, ছোট, তাই না? স্মল প্লান্ট, রিমা সিজ আ স্মল প্লান্ট। ওকে, নেক্সট, ডেস ওয়াটার্স দ্য সিড, বীজে পানি দেয়, কে দিয়েছে? হ্যাঁ, সীমা জুলি না রিমা, আমরা জানি, তাহলে কে? রিমা। ওকে, রিমা ওয়াটার্স দ্য সিড। নেক্সট, রিমা পুটস দ্য টব ইন দ্য ডেস, মুন লাইট না সান, রিমা কি টবটি কোথায় রাখে, সূর্যের আলোতে, চাঁদের আলোতে, নাকি লাইটের আলোতে? কোথায়? তাহলে সূর্যের আলো, তোমরা নিশ্চয় বুঝতে পেরেছ। সান, রিমা পুটস দ্য টব ইন দ্য সান। নেক্সট, রিমা পুটস দ্য সিট ইন আ, রিমা বীজটি কোথায় রাখে, টবে রাখে, গ্লাসে না প্লেটে? ওকে, টব মানে টব, রিমা পুটস দ্য সিট ইন আ টব। আমি আশা করছি তোমাদের উত্তর আর আমার উত্তরগুলো সবগুলো মিলে গেছে। ওকে, নেক্সট, হোমওয়ার্ক, বাড়ির কাজ, ফার্স্ট আইটেম আছে ওয়ার্ড মিনিং, মেক সেন্টেন্স, আনসার দ্য কোশ্চেন্স, ট্রান্সলেট ইনটু বেঙ্গলি, মাল্টিপল চয়েস। অল আইটেমস শুড বি লার্নড অ্যান্ড রিটার্ন ইন ইউর এক্সারসাইজ বুক। এই যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম পড়ে তোমার এক্সারসাইজ বুক মানে খাতায় সুন্দর করে লিখবে। কেমন? ওকে, ডিয়ার স্টুডেন্টস, থ্যাংকস টু অল, হ্যাভ আ গুড ডে।